লাও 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 বাবা লাও লাও। এই তো এই তো খাবার। এই খুব ভালো খায় ও নিজেতে, হ্যাঁ কিরম টানছে নিজে নিজে। কাউ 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 কাউ। হ্যালো গাইস, ব্যাক টু মাই চ্যানেল। আপনারা যদি পাখির বাচ্চা নিতে চান, আপনারা ভাববেন যে পাখির বাচ্চা নেবেন, আমি ছোটো থেকে হ্যান্ডপিড করে মানুষ করব, তাহলে ছোটো থেকে বাচ্চা পাখি মানুষ করলে আপনার কাছ থেকে কোনো দিন কোথাও ছেড়ে চলে যাবে না, যা শিখাবেন তাই শিখবে। তা আপনারা যদি পাখির বাচ্চা নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, খুব কম দামে পাখির বাচ্চা আমি দিয়ে দেবো। আমার পাখির বাচ্চা আমি বেশিরভাগ আমি বিক্রি করি। আপনারা ফোন নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা ফোন নম্বর যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর আমার পাখির বাচ্চা থাকে। আপনারা যেরকম নেবেন 10 দিনে 15 দিনে 20 দিনের যেরকম বাচ্চা যাবে সেরকম বাচ্চা আমি আমার কাছে পাবেন। আমার ঠিকানা হচ্ছে বহরমপুর। আপনারা ফোন করবেন, আমি একটা ঠিকানা বলে দেবো আপনাদেরকে, কোথা থেকে কোথায় আসতে হবে। আপনি পাখির বাচ্চা নিতে পারেন, লাভবার্ড পাখির বাচ্চা। আপনি লাভবার্ড পাখি বড় নিতে পারেন, বাচ্চা নিতে পারেন, যেমন নেবেন সেরকম পাবেন। আবার অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যদি লাভবার্ড পাখির বাচ্চা নিতে চান, যে ভাববেন আমি 10 দিনে 15 দিনের বাচ্চা নেবো, আমি নিজে হাতে হ্যান্ডমেড করাবো, তো আমার কাছে পাখির বাচ্চা পাওয়া যাবে, বিক্রয় আছে। আপনারা আমার ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, আপনার নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে বহরমপুর, ঠিকানা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে টোটো ভাড়া নেবে 10 টাকা। আপনার বহরমপুরের পাসপোর্ট অফিস অবশ্যই চিনেন, পাসপোর্ট অফিস ITI কলেজ, আমার ওইখানটায় বাড়ি। আপনারা আসবেন। পাখির বাচ্চা আমার বিক্রি আছে 10 দিনে 15 দিনের, 1 দিনে 5 দিনের। না বাবা আসো না, পড়ে যাবা। আপনারা আসবেন অবশ্যই। পাখি বিক্রি আছে, পাখির বড় পাখি, বড় লাভবার্ড বড় পাখি আছে, বাচ্চা পাখিও আছে। আপনারা যেরকম নেবেন সেরকম পাবেন আপনারা, ঠিক আছে। পড়ে যাবা। এই তো এত পড়ে যাবি কিন্তু, ঠিক আছে না, আমি খাওয়া বলেছি তো। আর পাখিকে হ্যান্ডফিড করা খুব সহজ নিয়ম, আপনি বড় করে পাবেন। আমার এই লাভবার্ড পাখি দুটোই আমি বিক্রি করবো না, যেহেতু আমি ইনাদেরকে আমি খাওয়াচ্ছি, এই দুটো আমার থাকবে। আরও আমার পাখির বাচ্চা উঠবে, আর 5 দিনে বাচ্চা উঠবে, ওই বাচ্চা বিক্রি আছে। আপনারা যদি চান পাখির বাচ্চা নেবেন তাহলে অবশ্যই আমার নম্বর যোগাযোগ করবেন। আমি হ্যান্ডফিড করাবো এখন পাখির বাচ্চাকে। কবে বলো কাউ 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 কাউ, ওই কি বাবলি। চুনা বাবা খাবে, আমার চুনা বাবা খাবে। কাউ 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 কাউ। কইরি। এই তো খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে বাবা আমার। এই তো গান হয়ে গেছে। এনারা মানে খাওয়াতে খুব সহজ। আমি আগে চামচ দিয়ে খাওয়াতাম, কিন্তু চামচ দিয়ে খাওয়ালে কী হয় জানেন, মানে পানি ভাগটা বেশি খেয়ে নেয়, খাবারটা থেকে যায়। ওই জন্য আমি চামচের খাওয়াই না, সিরিঞ্চি দিয়ে খাওয়াই। সিরিঞ্চিতে খাওয়ানো খুব ভালো, কিন্তু খুব সাবধানে খাওয়াতে হবে। সিরিঞ্চি যেমন বাতাস না থাকে সেভাবে খাওয়াতে হবে। ট্যাঙ্গো এদিকে আসো। লাও বাবা লাও। এই তো খাবার। এই খুব ভালো খায় ও নিজেতে, হ্যাঁ কিরম টানছে নিজে নিজে। কাউ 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 কাউ। চুড়িবে বলে। এই তো বাবা এই তো। কাউ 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 কাউ। চুনা বাবা। বলি
আমার যেগুলো সব পাখি আছে, আমার ওগুলো সব পাখি আমার টেম করা পাখি, সব হ্যান্ড প্রিন্ট, নিজে নিজে হ্যান্ড প্রিন্টিং করায়, সব আমার হ্যান্ড প্রিন্টিং করা পাখি সব। আপনারা আবার পড়িয়া বাই নিচে ট্যাঙ্গো, খুব বদমাইশি না তো, এত বদমাইশি কিন্তু ভালো লাগে, ঠিক আছে? এত কিন্তু বদমাইশ ভালো লাগে কিন্তু, ঠিক আছে বাবা? ছি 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 ছি, এটাকে নিচে রাখতে হবে। এবার এখানে ভিডিও বানাই আমি টেবিলে রেখে, মোবাইলটা মানে একাই তো, একাই ভিডিও বানাই, মোবাইলটা রেখে দেয় একটা এর ওপরে, ভিডিওটা বানাই, ওই জন্য এখানে খাওয়াই। ছি, খুব তো আমি তোমার তো কাছেই আছি, আমার কাছে আসা কি কি দরকার? তোমার আমার কাছেই আছি। তোমাদের কাছেই আছি বাবা। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন নম্বরে। আমার পাখির বাচ্চা বিক্রি আছে। আপনারা অনেকজন পাখির বাচ্চা পায় না, তো আমার কাছে পাখির বাচ্চা পাবেন। দাম আমার খুব সস্তাতে। দোকানে যদি দু হাটটা নেয় দুটোতে, তো আমার কাছে দুটোতে পাবেন 1600-1500 পাবেন দুটোতে। আবার এবার খাওয়ানো হয়ে গেছে, বা আপনারা এবার টিস্যু নেবেন, টিস্যুতে মুখটা মুছে দেবেন। কেন এখন ন্যাকড়াতে মুখ মুছলে কী হয়, মানে খুব পাতলা চামড়া তো, তখন ঘা হয়ে যেতে পারে। এবার মুখটা মুছে দেবেন। কী হয়েছে? এত ঘুমাচ্ছে তাও তো জাম হচ্ছে না, খালি শুধু 24 ঘন্টা ঘুম, শুধু গবেট কোথাকার। এরা কালারটা খুব সুন্দর হবে, মাথাটা লাল হবে, এই যে লাল বেরোচ্ছে। আর এনার মাথা বোধহয় লাল হবে না। এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো বাবা। এই তো, এবার ঠিক আছে? এবার শান্তি তো? হাতে এসে বসলে শান্তি দেবে? সে কখন থেকে কাছে আসার চেষ্টা করছে আমার পাখি দুটো। আপনারা অবশ্যই আসবেন, আমার পাখি বিক্রি আছে বহরমপুর বাড়ি। ফোন নম্বর, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা যোগাযোগ করে নেবেন।